ड्राइंग क्लास कैमन लगे तुम्हारे सबा एंजॉय करो मध्य बस सुंदर सुंदर किछु छवि आका शिखे हाँ तो आज के फ्रूट जा सबा पसंद करी आपेल आका शिख आज के फल आपेल आका शिख सबार सामने खाता पेंसिल इरेजार निश्चय आज क्लास सबा रेडी हो शिक्षार्थी बंधुरा सबा खाता पेंसिल इरेजार रंग पेंसिल सब किस रेडी हो आपेल आका शिखब चलो देखे हमें कि भावे आँकते हैं तुम्हें आगे बोले एक बारे एक कान दिए छवि आँका छोड़ पसिबल ना पसिबल जरा फ्री हैंड अनेक सुंदर करेंट आप जीतु नतून शिखी तो आगे शेपटा दाड़ करो तरह क्यों करब यह डट डट दिए आगे शेपटा कर देखो जो केमन हो सुंदर करे बॉर्डर टी टेने देव देखो तो मोटामोटी भावे एक आपेल शेप एसे छे ओके एबार आम्रा सुंदर करे बॉर्डर टेने दी चाहले सौंदर एक डाल दी और ये डटन गो जगह बाकी छोड़ो हल्का मुछे देव सबा की ट्राई कर पे डटन दिए सुंदर आस्ते आस्ते करो तुम्हारा शेषे हमें कि करते आकार पर नीचे नाम लिखते हैं कीसर नाम जे चित्रटी एके छवि एके नाम अवश्य लिखते हैं ता ना हमें क्योंकि होना जो हमें बुझी ना क्या जो आप लिखे तुम्हें क्योंकि नाम लिखते ही एबार कीभावे आम्रा खाताय सुंदर भावे उपस्थापन करब आमी तुम्हारे से देखिए दीची चलो सबाई प्रिय शिक्षार्थीरा देखो तुम्हारा एखाने कि देखते पाच्छो आमी आगे तुम्हारे जोन्नो पेंसिल दिए डट डट करे दिए रेखे एबार आमी एखाने कलम दिए जेहेतु आमी कि बोलेछी तुम्हारा साइन पेन दिए सुंदर करे बॉर्डरटी टानबे तो आमार काछे जेहेतु पेस्टल कलर ये जे कालो कलर एटे दिए करते पारी बाट बेशी सुंदर होबे ना एकेबारे निखुत जेटा चाच्छी सेटा होबे ना এই কারণে তোমরা কি করবে সাইন পেনটা ইউজ করার চেষ্টা করবে আমি একবার তোমাদেরকে ট্রাই করে দেখাচ্ছি কি প্রবলেম হতে পারে এই যে দেখো একটু ছাড়া ছাড়া ভাব থেকে যায় যে এই জিনিসটার জন্য বলেছি যে তোমরা ট্রাই করবে সাইন পেন ইউজ করার জন্য যেহেতু আমি শুরুই করেছি সেহেতু তোমাদেরকে একটু দেখিয়ে দিই देखते पाच ये हल्का हल्का छाड़ा छाड़ा भाव ये जिनिसटी आसबे ना जदि तुम्हारा साइन पेन यूज करो और जदि तुम्हारे का रंग पेंसिल थाके सेटी हलो सुंदर हबे तब एक गाढ़ो करे सुंदर करे दिबे ठीक आछे ये देखो केमन जेन हो जाच्छे
আর পেস্টাল কালারে সবচেয়ে বড় প্রবলেম যেখানে আমরা একদম নিখুঁত করতে চাই সেখানে সেভাবে হয় না। ঠিক আছে, এবারে দেখো উপরে যে বোটাটি আঁকার কথা সেটি এঁকে দিচ্ছি, পাতা এঁকে দিচ্ছি। ওকে, এবার আমরা কি করব একটু রং করি। আমরা জানি যে আপেলে দুটো কালার হয়, কি কি কালার হয়, রেড কালারের আপেল হয়, তারপরে তোমার গ্রিন কালারেরও হয়। গ্রিন কালারেরটা খুব কমই দেখা যায়, রেড কালার যেহেতু আমরা ম্যাক্সিমাম সময় দেখি, তো চেষ্টা করব আজকে রেড কালার দিয়ে রং করতে। তোমরা বইয়ে দেখো এই যে এখানে কি সুন্দর করে কালার করেছে, ঠিক আছে। তো আমার কাছে যেহেতু রেড কালার এই একটি রয়েছে, সো আমাকে সম্পূর্ণটি রেডি করতে হবে। যাদের কাছে একটু হালকা, একটু ডিপ, হ্যাঁ লাইট ডিপ দুটো রেড কালার আছে, তারা লাইট রেড বা হালকা লাল কালার দিয়ে বা লাল রং দিয়ে এই সম্পূর্ণটি রং করবে, আর এই সাইডে সামান্য একটু অংশ গাঢ় যে লাল রং আছে সেটা দিয়ে করবে। দেখো কি বলেছিলাম, আগে আমরা বর্ডারটুকু করব। তার কারণ কি, রং যেন আমার বাহিরের দিকে না যায়। ঠিক আছে, আমরা বর্ডার লাইন দিয়ে নিলাম। এবার আমরা সুন্দর করে কালার শুরু করব। দেখো এখন ভেতরে আমি নিশ্চিন্তে কালার করতে পারছি, বাইরে যাওয়ার কোনো চান্স নেই। আমাদের অ্যাপেলের অলমোস্ট সম্পূর্ণটা রং করা হয়ে যাচ্ছে। তুমি চাইলে এইভাবে সম্পূর্ণ অ্যাপেলটিকে রেড কালার করে দিতে পারো। ওকে, আমার যেখানে যেখানে একটু সাদা সাদা মনে হচ্ছে সেখানে সেখানে একটু করে দিচ্ছি। এভাবে সম্পূর্ণটি রেড করতে পারো। আমি দেখি তোমাদের জন্য আরেকটু সুন্দর করার জন্য এটার উপর দিয়ে কলম দিয়ে যদি করি তাহলে ব্যাপারটি কী দাঁড়ায়।
आगे चे कि एकटू डार्क लागछे तुम्हरा जेहेतु एक बारे साइन पेन दिए करबे सो तुम्हारे प्रॉब्लेम टी होबे ना जेटी आमी पेस्टल कलर दिए करार पोरे होलो पेस्टल कलारे ये आमी जे बॉर्डर दीते बोलेछिलाम पेस्टल कलर दिए बॉर्डर दीते गेले कि प्रॉब्लेम होय सेटी तुम्हारे देखानोर जोन्नो आमी आज के एटी दिए करलाम ओके एबार आमरा कि करब पातार रंग दिब पाता तो सबुज होय आमरा जानी देखो जेहेतु आमादेर बोइते এই যে বোটার অংশটুকু এটি আছে গাঢ় সবুজ এই পাতার ভেতরে শিরা এটিও আছে গাঢ় সবুজ এবং পাতার রং টিয়া রং আমরা সেই অনুযায়ী রং করি ঠিক আছে अच्छा एबार पाता आगे बॉर्डर टुकु करे निच्छी आम्रा तारपर ये जे कालो दाग दिए छिलाम ये पाश दिए आगे दाग टुकु दिए नि ठीक है सादा अंशटुकु फिल आप कर दी जेखने जेखने हल्का सदा सदा भाव थाकबे से जगहगुलो के ठीक कर दीते हबे आर एकटु आछे मने हय ताई ना ओके শিক্ষার্থীরা আমাদের হয়ে গেল অ্যাপেল বা আপেল আঁকা এবার আমরা আঁকা তো শেষ করলাম নিচে তো নাম লিখতে হবে তাই না কি করব নিচে আমরা লিখব চিত্র চিত্র কথাটি কেন দিলাম আমি এই যে চিত্র বা ছবি এঁকেছি এজন্য আমি কিসের ছবি এঁকেছি বলো তো আপেল এবার আপেল আমাকে লিখে দিতে হবে লিখে দিলাম এই হলো আমাদের আজকের বিষয়বস্তু আপেল আঁকা এবং রং করা তোমার প্রশ্নে এরকম থাকতে পারে যে নিচের ছবিটি আঁকো এবং রং করো এবং তোমার নিচে ছবির নাম দেওয়া থাকবে কোন ছবিটি তোমাকে আঁকতে হবে দেন সেই অনুযায়ী তুমি সুন্দর করে আঁকবে এবং রং করবে তোমাদের বইতে এই যে এখানে একটু হোয়াইট কালার করা আছে ম্যামের কাছে হোয়াইট কালার ছিল না বিধায় এটি করে দেখাতে পারলাম না তোমাদের যদি থাকে দেন তোমরা এই অংশটুকু হোয়াইট সুন্দর করে কালার করে দিবে ওকে তো আমাদের খাতায় ফার্স্টে আমরা কি বলেছি ডট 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 দিয়ে আগে এঁকে নিব দেখবো যে আমাদের শেপটা সুন্দর হয়েছে কিনা আর যদি দেখি যে হ্যাঁ সুন্দর হয়েছে এটাকে ফাইনাল করা যায় দেন এর উপর দিয়ে হাত ঘোরাবো এবং সম্পূর্ণটা কমপ্লিট হওয়ার পরে সাইন পেন দিয়ে বর্ডার লাইনটা করে দেব ঠিক আছে যেন সহজেই এটিকে হাইলাইট করা যায় বা সহজেই চোখে পড়ে সুন্দর হয় এ কারণে প্রিয় শিক্ষার্থীরা
এই দেখো তোমাদের ড্রয়িং বইতে আপেলের ছবি ঠিক আছে আমরা এতক্ষণ এই আপেলটি দেখে আঁকার চেষ্টা করছিলাম এখন দেখো এখানে তোমাদের এই যে ডট ডট দেয়া আপেলের ছবিটি তোমাদের কাজ হলো এর মধ্যে তোমরা হাত ঘোরাবে সুন্দর করে ধীরে সুস্থে হাত ঘোরাবে যেন তোমার পেন্সিলের দাগ এই ডট ডটের বাহিরে ডানে বা বামে কোনো দিকে না যায় ঠিক এই বরাবর সুন্দর করে হাত ঘোরাবে এটা রং করার কোনো প্রয়োজন নেই এখানে তোমাদের জন্য একটি আপেলের ছবি এঁকে দেওয়া রয়েছে তোমরা এটি সুন্দর করে রং করবে এবং এখানে যে ফাঁকা জায়গাটি রয়েছে এখানে তোমরা এখানে সুন্দর করে একটি আপেলের ছবি আঁকবে এবং রং করবে অবশ্যই ঘষা মাজা যেন না হয় যখন তোমরা সুন্দরভাবে আঁকতে পারবে বাসায় বেশি বেশি করে আঁকার পর মনে হবে যে হ্যাঁ তুমি সুন্দর করে আঁকতে পারছো পারফেক্ট হচ্ছে দেন তুমি বইতে আঁকবে এবং রং করবে এটি হলো তোমাদের হোমওয়ার্ক তোমরা এটি সুন্দরভাবে করে ছবি তুলে তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে পোস্ট করে দিবে তো শিক্ষার্থীরা আমাদের আজকের যে বিষয়বস্তু ছিল আপেল আমরা আপেল কীভাবে আঁকতে হয় কীভাবে কালার করতে হয় সেটি আজকে দেখলাম পরবর্তীতে আমরা আরও সুন্দর কোনো ছবি আঁকা শিখব সেই প্রত্যাশায় আজ এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ।